গাইজ কাশি, যেটা আপনার আমার সবার হয়, এই কাশির ব্যাপারে কিছু জিনিস অন্তত আমাদেরকে জেনে রাখাটা খুবই জরুরি। যদিও আমি এটা ফুল একটা সিরিজ কয়েকটা পার্টে আমি সম্পূর্ণ ডিটেলস বলবো, তারপরেও আপনারা পার্টভাবে কিছু দেখে রাখবেন, যে এখান থেকে আপনাদের অনেক উপকার হবে। তো চ্যানেলটাকে ফলো করে রাখুন, কারণ নেক্সট পার্টে আমি কাশির যে বিভিন্ন প্রকারের যে কাশি, সেই কাশির প্রকারগুলো আমি নিয়ে আলোচনা করব।